দেখো তো
হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যাঁ জোরে বলুন, কে বলছেন? আমাকে দাও দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ মানুষ মুখার্জি বলছি। কে? ও ছোট, বল কোত্থেকে? হ্যাঁ কি বলছিস? কখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আমি পৌঁছে যাবো, কিন্তু কিন্তু খুব সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। হ্যাঁ কি হয়েছে? মায়ের আজ ভোরে হার্ট অ্যাটাক হয়েছে। ছোট মাকে নিয়ে ট্রেনে হাওড়ায় আসছে, কিন্তু কিন্তু কি হলো? তুমি এত ছটফট করছো কেন? ভেবো না, মা নিশ্চয়ই ঠিক হয়ে যাবেন। কিন্তু আমার হাত একেবারে খালি। পিজিতে না হলে কোনো ভালো নার্সিং হোমে ভর্তি করতে হবে। ছোট কাছে কেমন কি আছে আমি জানি না। এদিকে মাসের শেষ, হাত ফাঁকা। মাধুরী, জামাটা একবার দাও তো তাড়াতাড়ি। কোথায় যাবে এখন? যাই, অসীম বাবুর কাছ থেকে লাখ-খানেক টাকা যদি ধার পাওয়া যায়, সুদ দেবে যদিও অনেক, কিন্তু না, তুমি আর এক পয়সা ধার করবে না। সুদ করবে কি করে? কি বলছো মাধুরী? এছাড়া আর কোনো পথ নেই। মায়ের জন্য তো কখনো কিচ্ছু করতে পারি না। তবুও তো বলছি, ধার করা তোমার চলবে না। কি যাতা বলছো? সবসময় কি তোমার কথা শুনে চলতে হবে? হ্যাঁ, আমি যা বলছি তাই হবে। ধার তুমি করবে না। তুমি ভেবেছো নাকি? একি কোথায় গেল? মাধুরী কোথায় গেলে? এদিকে শোনো, এভাবে চলতে পারে না। সারাটা জীবন জ্বালিয়ে পুড়িয়ে গেল, সবসময় আমার কথা শুনে চলতে হবে। দুধ, জামাটা কোথায় গেল? জামাটা শোনো, কোথায় যাচ্ছ? জাহান নামে যাচ্ছি। তোমার তাতে কি? এই বাক্সটা ধরো। কি এটা? কি আছে এতে? আহা, দেখোই না খুলে। এ কি? এত গয়না, এই কি হবে? যাও, এগুলো বন্ধক রেখে টাকা নিয়ে এসো। কিন্তু এই যে তোমার বিয়ের গয়না। না এ হয় না, আমি নিতে পারবো না। কেন হয় না? উনি তো আমারও মা। গয়না কি মার চেয়েও দামি? মাধুরী, আমি তোমাকে ভাবতেই পারো আমি এগুলো দিতে পারি? মাধুরী, আমি আজ তোমাকে নতুন করে চিনলাম গো। আসলে আমরা কেই বা তাকে ঠিকভাবে চিনতে চেষ্টা করি বলো মাধুরী? সুখের সময় কাছে থাকা তো কিছু নয় গো। এরকম সময় তো আমাদের আসল পরীক্ষা। এই সময় তো আমরা নিজেদের নতুন ভাবে চিনতে পারি, তাই না? যাও, দেরি করো না, টাকাটা নিয়ে এসো। আমি তো রেডি হয়ে নিয়ে যাবো মার কাছে। মাইকে লেখা আমাদের প্রথম শ্রুতি নাটক শেষ হলো। এইখানেতে শঙ্কা ভারী, কাজ পেরেলি শিরিনি মেরে চলে টেনে বৈঠা হেরে বাক্স মুখে সামনে ঝুঁকে গায়ে বাঁচিয়ে ডাইনে রুখে বুকতে টানো বৈঠা হানো ৭-১৭ কোপ পারো হাড় বেরোনো খেজুরগুলো ডাইনে যেন ঝামর চুলো নাচতে ছিল সন্ধ্যা গমে লোক দেখে কি থমকে গেল জমজমাটে জাগিয়ে ক্রমে রাত্রি এলো ঝাপসা আলোয় ঝড়ের ভিতে ফিরছে কারা মাছের পাছে পীর বদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে লক লক সর্ব বক্তায় মগ্ন চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন চারিদিক নিঃশ্বাস ঘোর রাত্রি ছিপখান
দাম চারজন যাত্রী জড়ায় ঝাঁঝিদারের মুখে ঝাউয়ের বেতি হাওয়ায় ঝুঁকে ঝিমায় বুঝি ঝিঝির গানে শবন মানে পরাণ টানে তারায় ভরা আকাশ অগি ভুলোয় পেয়ে ধুলোর পরে লুটিয়ে পড়ো আচম্বিতে কুহক মোহমন্ত্র ভরে কেবল তারা শেষের শিরে মানিক পাড়া হিসাব নাহি শঙ্কা নাহি কেবল তারা যেথায় চাহে কোথায় এলো নৌকো খানা তারার ঝড়ে হইর কানা পথ ঘুরে কি এই দিনের নৌকো চলে আকাশ ছিঁড়ে আর জোরদের ক্রোশ জোরদের ঘন্টা টান ভাই টান সব নেই উৎকণ্ঠা চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে ভিড় ভিড়ে হাস্তায় জল গায়ে চড়ছে ওই মেঘ জমেছে চল ভাই সমঝে গাও গান দাও শীষ বকশিস বকশিস খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির নেই ঢেউ কল্লোল নয় দূর নয় দিক নেই নেই শঙ্কা জল সব স্ফূর্তি বকশিস টঙ্কা বকশিস স্ফূর্তি ভোর ভোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে ঢোল কলমের ভুল তন্দ্রায় ঢুলছে তিনজন মাল্লা চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা দেয় দূর পাল্লা দেয় দূর পাল্লা গ্রামের রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য বেশি রাত পর্যন্ত হবে না আমি শুনি আসলে চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলো মধ্যরাতে ফায়ার প্রেসের ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের সরকারি ইদারায় আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরে ফিরলেই যাকে আপনি বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর পুড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গধূলিতে যিনি ক্যাস্টেল বাজাচ্ছে তেলকে যাত্রা করো আমি সেই মেয়ে প্যান্টটা কিরকম আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়
আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন। প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন। আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুয়ারের দুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভান্ত মুক্ত কেশির চতুর্ভুজা কালিকান্তদাক্ষিণাং মুণ্ডমালা বিভূষিতাং। বিভৎসরাবণের মতো আমি এগোতে থাকবো। আর আমার এগিয়ে আমার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে খায় হাটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ঢুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমির গন্ধে আমোদ করে, পালকি চলে, দুলকি চালে, নৃত্য তালে, ছয় বেহারা, জোয়ান তারা, গ্রাম ছাড়িয়ে, আত বাড়িয়ে, নামলো মাঠে, তামার ডাকে, রক্ত তামা, যায় না থামা, উঠছে আরে, নামছে গাড়ায়, পালকি দোলে, ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে, অঙ্গ দোলে, পিঠো তাহার সামনে বাড়ে, ছয় বেহারার চরণ দ্বারে, পালকি চলে, দুলকি চালে, নৃত্য তালে, সামাল হেঁটে চলল বেগে, ছয় বেহারা, মর্দ তারা, জোর হাঁটুনি, হাঁটনি ভারী, মাঠের শেষে তালের সারি, তাকাই দূরে শূন্যে ঘুরে, চিল ফুকারে মাঠের পারে, গরুর বাথার গোয়াল থানা, ওই গো গায়ের ওই সীমানা, কইরা এসে কণ্ঠে বাঁধা, ঘরের কাঠে লিখছে কাদা, মটকা থেকে চাষার ছেলে দেখছে ডাঙর, চক্ষু মিলে দিচ্ছে চালে, বিড়াল গুছি, বৈরাগীতে মূর্তে সূচি, পর্যাপতি হলুদ বরণ, শশার ফুলে রাখছে চরণ, তার মোহরে বাসন মাঝে, পুকুর ঘাটে ব্যস্ত কাজে, পেটু হাতে হাতের পোছায়, গায়ের মাথার কাপড় গোছায়, পালকি দেখে আসছে ছুটে, ন্যাকটা খোকা মাথায় ফুটে, পুরুর আওয়াজ যাচ্ছে শোনা, পুরো ঘরে চাঁদের কোনা, পাঠশালাটি দোকান ঘরে, গুরু মশাই দোকান করে, গরুর ভিটের পোতার পরে, শালিক নাচে, ছাগল চড়ে, গ্রামের শেষে রসদ তলে, পুরুর ডেরায় চুল্লি চলে, টাটকা কাঁচা শাল পাতাতে পড়ছে ধোয়া ফ্যানসা হাতে, পালকি চলে, দুলকি চালে, নৃত্য তালে, গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে, পালকি মাঠে নামলো ধীরে, আবার মাঠে তামার টাটে, কেউ ছোটে, কেউ কষ্টে হাঁটে, মাঠের মাটি রৌদ্রে খাটে, পালকি বাদে আপন নাটে, পালকি চলে, দুলকি চালে, নৃত্য তালে, শঙ্খ চিলের সঙ্গে
পালকি চলে রে অঙ্গ ঢলে রে আর দেরি কত আরো কত দূর পালকি চলে রে অঙ্গ টলে রে সূর্য ঢলে পালকি চলে সূর্য ঢলে পালকি চলে